হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের সিলেট ট্যুরের নতুন আরও একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সারাদিন অনেক ঘোরাঘুরির পরে আমরা বিকাল 5:30টার সময় হোটেল মেট্রোতে এসে পৌঁছাই। ওখানে ঘণ্টাখানিক রেস্ট নিয়ে আমরা সন্ধ্যার পরে হযরত শাহজালালের মাজারে গিয়েছিলাম। তো রাত হওয়ার কারণে আর ভিডিও করা হয়ে ওঠেনি। এখন সকাল 8টা বাজে। তো আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করে নিচ্ছি। সকাল 9টার দিকে আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হচ্ছি। জাফলংকে নাকি বলা হয় প্রকৃতি কন্যা। তো ভিউয়ার্স, চলুন আপনাদেরকে সাথে নিয়েই প্রকৃতি কন্যাকে দেখে আসি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। জাফলং যাওয়ার পথে এরকম দারুণ দারুণ সব দৃশ্য আপনাদের চোখে পড়বে। আর দূরে ঝর্ণা দেখতে পাচ্ছেন। বর্ষার মৌসুম এলেই ঝর্ণা দেখতে পাওয়া যায়। তো আপনারা জাফলং যাওয়ার পথে এরকম আরও অনেক অনেক ঝর্ণা দেখতে পাবেন। জাফলংয়ে ঘোরার জন্য আমার কাছে বর্ষার মৌসুমটাকে বেস্ট মনে হয়েছে, কারণ বর্ষার মৌসুম এলে আপনারা অনেক ঝর্ণা দেখতে পাবেন। সকাল 11:30টার দিকে আমরা জাফলং এসে পৌঁছাই। তো প্রচুর রোদ ছিল, যার জন্য ছাতা এবং বাচ্চাদের জন্য ক্যাপ টুপির প্রয়োজন ছিল।
আমরা নৌকা থেকেই সোজা ঝুলন্ত ডাউকি ব্রিজটি দেখতে পাচ্ছি, যেটা ইন্ডিয়ার অংশের মধ্যে পড়েছে। বর্ষার মৌসুমে জাফলংয়ের সৌন্দর্য অনেক অনেক গুণ বেড়ে যায়। তো ভ্রমণ পিপাসুদের জন্য জাফলং একটি আদর্শ স্থান। আমরা এখন মায়াবী ঝর্ণা দেখতে যাচ্ছি। তো সবশেষে আমরা একটি খাসিয়াপল্লী এলাকা ঘুরে দেখি এবং ওখানকার একটি চা বাগানে এই যে আমরা ছবি তুলছি। তো আলহামদুলিল্লাহ আমাদের সিলেট ট্যুর অনেক ভালো ছিল, অনেক ভালো সময় কেটেছে। তো এরপরে আমরা ঢাকা ফিরে যাব। আমাদের ভিডিও ভালো লাগলে এবং নতুন নতুন আরও ভিডিও দেখতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।